আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যাচ্ছি তিস্তা নদীর পাড়ে। সো তিস্তা নদীর পাড়ে যাবার আগে আমি মূলত একটা পঞ্চের তৈরি একটি বোট নিয়ে বা আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলে ভুরা নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। তো এই ভুরা দিয়ে সামনের দিকে যাচ্ছি কারণ হচ্ছে যে এই মূলত যে ইয়াটা যে আছে, খালটা আছে, এই পুরো খালটাই হচ্ছে পানিতে পরিপূর্ণ হয়ে আছে, যার কারণে এটি পাড়ি দিতে গেলে কোনো না কোনো একটি নৌকা বা বোট বা ভুরা এর মাধ্যমে আমাদেরকে যেতে হবে। সো স্যামুয়েল টেইলর কলেরিজ যেমন বলেছিল, ওয়াটার ওয়াটার এভরিহোয়ার অ্যান্ড নট এ ড্রপ টু ড্রিঙ্ক। সো এখানে শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি আছে, কিন্তু খাবার মতো পানি এগুলো উপযোগী নয়। এদিকে আমার সাথে আছে আমাদেরই বাসার পাশে দুজন, ড্রাইভার হিসাবে আছে আমার এক ভাতিজা। সো আমরা সবাই মিলেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একবারে আমরা মূলত চলে যাব একবারে নদীর ধারে বা নদীর কিনারায়। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে যে তিস্তা নদীর পাড় ধরে আমরা সামনের দিকে গিয়েছিলাম বেশ খানিকটি পথ। তো বর্তমানে হচ্ছে যে আমাদের যে বিলটি আছে, সো এই বিলটিতে একবারে পানি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। সো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে যেতে যেতে একবারে নদীর পাড়ে বা নদীর কিনারায় আমরা চলে যাব। একবারে হচ্ছে যে আমি নিচ থেকে যদি দেখাই তাহলে পানির ঢেউগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের যে খালটি আছে, খালটি বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের যে বিলটি আছে বা হচ্ছে যে নিচু যে জমিগুলো আছে, এটা মূলত তিস্তা নদীর পানি দিয়ে একবারে পরিপূর্ণ হয়ে গেছে। আজকে মূলত হচ্ছে যে একটু বৃষ্টির বেশি হবার কারণে একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো একবারে ভর্তি হয়ে গেছে পানি দিয়ে। সো গত বছর ঠিক এই সময়টাতে একবারে বাড়ির হচ্ছে যে ঘরের বিছানা পর্যন্ত পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে আগে আরও বেশ কিছু বাড়ি ছিল, কিন্তু এই বারবার বন্যা হবার কারণে মূলত বাড়িগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হয়। এই বাড়িগুলো অনেক আগে কনসার্ন বাংলাদেশ যখন ছিল, কনসার্ন বাংলাদেশের সহযোগিতায় এই বাড়িগুলো তৈরি করে দেওয়া হয়, বেশ কয়েকটি বাড়ি তৈরি করে দেওয়া হয়। সো আমরা বাড়ির পাশ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মূলত তিস্তা নদীর পাড়ে চলে যাব। সো এখন যে বাসার পাশ ধরে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা যে বাসার একবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে পানি দিয়ে। সো আমরা ঠিক দুটো বাসার মাঝখান দিয়ে যাবার চেষ্টা করছি, কারণ হচ্ছে যে মূলত এখানকার যে মানুষেরা যারা আছে তাদের এখানে যাতায়াতের খুব একটা ভালো পরিস্থিতি নাই। কারণ হচ্ছে যে মূলত দুদিকেই হচ্ছে যে মানে বাড়ি আছে, কিন্তু বাড়ি থেকে বের হবার পথ বা রাস্তা নাই। সো আমি হচ্ছে যে দুটো বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে কারেন্টের পিলার বা পোলগুলো আছে, কারেন্ট আছে, কিন্তু হচ্ছে যে এখানে মূলত হচ্ছে পানি দিয়ে পরিপূর্ণ হবার কারণে এদের যাতায়াতের প্রধান যেটি মাধ্যম সেটি মূলত হচ্ছে যে ভুরা বা হচ্ছে যে আমরা বোট বলে থাকি, বা অনেকেই হচ্ছে যে নৌকা ব্যবহার করে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাবার জন্য। আর সামনের দিকে যে মূলত হচ্ছে বিস্তৃত এলাকাটি দেখা যাচ্ছে যে পানি দিয়ে পরিপূর্ণ, এটি হচ্ছে মূলত তিস্তা নদী। সো আমরা হচ্ছে যে এই পথ ধরে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। কারেন্টের পোল সামনে, এখানে বেশ কয়েকটি বাসা বাড়ি ছিল, কিন্তু গত বছর মূলত বন্যা পরিস্থিতি খুবই নাজুক থাকবার কারণে এখানে একবারে বসত বাড়ি ভেঙে যায়, তিস্তা নদী একবারে খেয়ে ফেলে। সো যার কারণে এখানে অনেক বসত বাড়ি থাকবার পরেও এখন বসত বাড়ি শূন্য হয়ে গেছে। কারণ হচ্ছে যে বসত বাড়ি এখানে থাকবার মতো কোনো পরিবেশই নাই, যার কারণে হচ্ছে যে পরবর্তীতে তারা হচ্ছে যে এখান থেকে বাড়িঘর সরিয়ে নিয়ে অন্যত্র চলে গেছে। আর এখানে বেশ কয়েকটি বাড়িঘর যে কয়েকটি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে যে তারা এখন পর্যন্ত তাদের বসত বাড়ি কোথায় মানে নিয়ে যাবেন, এখন পর্যন্ত কোনো স্পেস তারা পায় নাই, যার কারণে এখন পর্যন্ত তারা এখানে রয়ে গেছে। যদি ভবিষ্যতে কোনো জায়গা খুঁজে পায় তাদের বসত বাড়ি সরানোর জন্য, তারা হয়তো চলে যাবে। সো আমরা মূলত হচ্ছে যে প্রায় নদীর কিনারায় একবারে পাশে চলে আসছি। এখানে একটা জাল দেয়া আছে মাছ ধরবার জন্য, যার কারণে আমরা একটু সাইড দিয়ে যাচ্ছি।
সো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে সামনের দিকে পুরোটাই পানি আর পানি। সো এই জন্য স্যামুয়েল কলরিস হয়তো বলেছেন একটা সমুদ্রের পাড়ে ওয়াটার ওয়াটার এভরিহোয়ার অ্যান্ড নট এ ড্রপ টু ড্রিঙ্ক। কিন্তু এখানে যারা হচ্ছে যে বসবাস করে এই জায়গাটিতে যদি আপনি তাকিয়ে দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি পাবেন, কিন্তু খাবার মতো পানি তেমনটা পাবেন না। সো আমার সাথে আমার ভাতিজা আছে আর আমি আছি। আমরা মূলত হচ্ছে যে তিস্তা নদীর পাড় ধরে একবারে তিস্তা নদীটিতে খানিকটা পথ আমরা যাব। এখন এই মুহূর্তে আছি তিস্তা নদীতে। সো তিস্তা নদীর পাশ ধরে যাচ্ছি। এখানে বেশ কয়েকটা বাসাবাড়ি ছিল কিছুক্ষণ আগে যেমনটা বললাম, কিন্তু এখন আর বাসাবাড়ি নাই, কিন্তু কারেন্টের পোল বা পিলারগুলো এখনও আছে। সো আমরা হচ্ছে যে সামনের দিকে এইভাবে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। তিস্তা নদীতে বর্তমানে আমরা আছি। সো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় 1 কিলোমিটার মানে নদী পথ পাড়ি দিলে আমরা হচ্ছে যে তিস্তা নদী পাড়ি দিতে পারবো। সো এটা হচ্ছে যে এই বোট দিয়ে তো পাড়ি দেওয়া সম্ভব নয়, কারণ হচ্ছে যে সামনের দিকে নদীর যে গতি প্রবাহ বা স্রোত সেটা অনেক বেশি প্রখর, কিন্তু এই দিকে হচ্ছে যে একটা টিবাত থাকবার কারণে সেই প্রখরতা বা তীক্ষ্ণতা সেরকম নাই। যার কারণে মূলত আমি একটা পঞ্চের তৈরি একটা হচ্ছে যে বোর্ড নিয়ে এদিকে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন নদীর স্রোত এই মুহূর্তে হচ্ছে যে আমরা হচ্ছে যে সামনের দিকে যাচ্ছি, যার কারণে নদীর স্রোত আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন। সো আমরা কিছু দূর পথ নদীর কিনারা ধরে আমরা সামনের দিকে যাব, যাতে করে হচ্ছে যে দেখা যায় কি অবস্থা নদীর। সো এইভাবে মূলত আমরা সামনের দিকে যাচ্ছি একটা সাধারণ পঞ্চ নিয়ে, কারণ বেশি ভিতরে গেলে পরবর্তীতে আমরা আর ফেরত আসতে পারবো না, কারণ স্রোতের কারণে আমাদেরকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে। তাই হচ্ছে যে নদীর একবারে কিনারায়, তিস্তা নদীর কিনারায় বা তিস্তা নদীর পাশ ধরে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরেই আবার আমরা ফেরত চলে আসব। সো এই হচ্ছে যে আমাদের মূলত তিস্তা নদীর পাশ বা তিস্তা নদী। সো এখানে যারা বসবাস করে খুবই দুর্বিষহ জীবনযাপন করে, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ হবার কারণে মূলত বাসা বাড়ি অন্যত্র সরিয়ে নিয়ে যায়। এই